ওকে নোমান, রাজীব, তুইও দেখিস আমার ভিডিওটা। মনে কর এ হচ্ছে মেইন রাস্তা, বুঝছস? তো মেইন রাস্তা থেকে এদিক দিয়ে ঘরে আইব। তো এন তো এই যে তারা সিঁড়ির লেগা নাকি এই যে মেইন যে ওয়ালটা, এই ওয়ালের থেকে নাকি বাইরে গেছে সিঁড়ির অংশটা। তো এই সিঁড়ির যে ওপরে যে সিঁড়ির ছাদ বানাইবো, সিঁড়ির ঘর বানাইবো, এই সিঁড়ির ঘরের এনে একটা আউটডোর লাইট দিবি, যেটা বৃষ্টিতে ভিজলেও যাতে সমস্যা না হয়, ওরকম লাইট আছে না, ওপরে দেওয়া গ্লাস করা। এনে একটা আউটডোর লাইট দিবি। আর এনে তো মনে হয় তুই সিঁড়ির নিচে একটা লাইট দিছস ওই। তো এই আউটডোর লাইট, এই সিঁড়ির লাইট, এই দোনোটা সুইচ এনে আনবি। এই যে এনে মনে কর ঘরে ঢুকবো, এনে হচ্ছে দরজাটা। তো এই যে ওয়ালটা, এই ওয়ালটার এই পাশে দিয়ে দিবি, অর্থাৎ রুমের ভিতরের সাইডে একটা দুইটা, এই দুইটা লাইটের সুইচ এনে দিবি, ঠিক আছে? আর দোতলায় উঠলে মানে সিঁড়ির জন্য আরেকটা লাইট দিবি না দোতলায় উঠার সময়? এটা কি, এটা মনে হয় সিঁড়ির ঘরের ওয়ালে দিবি না এনা একটা ছাদ দেখে? মনে হয় ছাদ দিব না, ওয়ালে দিব। তো এটার জন্য টু এ সুইচ দিবি, বুঝছস? মনে কর এন্দা সিঁড়ি দেওয়া উইটটা এ মোড়া দিল এই ওয়ালের বিদ্ধে, এনো একটা লাইট দিলি। তো এই লাইটটার সুইচ তুই এনও দিতে পারস, আর না হয় এনও দিবি। এনদের তো সিঁড়ি উঠবো, তো উঠতে গেলে এনও দিবি। এটার দিবি টু এ সুইচ, ঠিক আছে? এনটাকেও যাতে অফ করতে পারে। আবার এনটার উপরে উঠটা দোতলায় ওই যখন ছাদে যাইব, মনে কর এনদের তো দরজাটা থাকবো, এই দরজা মানে ছাদও যাইতে এই ওয়ালটার মধ্যে পারবো, ঠিক আছে? তো ওই ওই সুইচটা অন অফ করতে পারবে, এই সুইচটা অন অফ করতে পারবে, ঠিক আছে? এটার টু এ সুইচ দিবি। তো গেল এই অংশটা, হ্যাঁ। এবার আয়, মনে কর তুই রুমে আসলি, ঘরে আসলে প্রথম এই রুমটা, দক্ষিণ পশ্চিমের যে রুমটা, এই রুমে ঢুকলি। তো এই দরজাটা এসে তো এভাবে ধাক্কা দিয়ে খুলবি, এ ওয়ালে আয়া ঠেকবো। তার মানে এই ওয়ালটা তোর ফাঁকা আছে। এই ওয়ালটা বলতে এন মনে হয় চিকুন একটা ওয়াল, যেটা ওই যে টয়লেটের যে ওয়ালটা টানছে। তো এই জায়গায় মনে হয় না যে একটা বক্স বইব। যদি এই জায়গায় না বসে সমস্যা নেই, এটা ক্যান্সেল। এই জায়গায় বসাবে, অর্থাৎ টয়লেটের দরজাটা আবার এদিকে ধাক্কা দিয়ে খুলবো না। তো এদিকে তো ওয়াল আছে টয়লেটের, এই ওয়ালটার ভিতরে তুই একটা বক্স দিলেই সারবো। একটা বক্স যেটার এই ওয়ালে আবার রুমে মানে টয়লেটের ভিতরে এই ওয়ালেই একটা দিবি কারেন্টের লাইট, একটা দিবি সোলারের লাইট। তো সোলারের লাইট দিলে বাইরে যদি তোর দুইটা বক্স হয়, তাহলে একটা সোলারের জন্য, একটা কারেন্টের জন্য। ওকে। আর এই যে এই জায়গায় কইছিলাম যে একটা সিঙ্গেল বক্স দিতে, এটা মনে করে রুমে ঢুকলেই এই সুইচটা অন করলে এনা জানালার ওপরে যে কারেন্টের লাইটটা সেটা অন হইব। তো এটার দিবি টু এ সুইচ, ঠিক আছে? এন থেকে অন অফ করতে পারবে। আর এনে এই যে ব্যাডের লগে যে চারটা বক্স, এখানে মনে কর এইটা দিলে তুই টু গ্যাং যদি বাইরের ডাবারে দেই তাহলে হয়ে যাবে না থ্রি গ্যাং। মনে কর এটা থ্রি গ্যাং দিলি, এক দুই তিন, থ্রি গ্যাং। তো থ্রি গ্যাংয়ে কী কী কন্ট্রোল করবো দেখ। এন জানালার ওপরে যে মেন লাইটটা, এই লাইটটার জন্য এটা টু এ সুইচের লাইট, এনে টু এ সুইচের লাইট, তাহলে এই সুইচটা আর এই সুইচটা, এই লাইটটা, ঠিক আছে? আর ওপরে যে ডিম লাইট, ওইটার জন্য মাঝের যে সুইচটা। আর লাস্টে যে থ্রি গ্যাংয়ের লাস্টে যে সুইচটা, এটার ভিতরে যে কোনার কোনার লাইটটা। তো এখন বাইরের যে কোনার লাইটটা দিবি, এই লাইটটা যাতে মনে করে এনে যদি লাইটটা দেশ অন করলে যাতে এদিক দিয়েও আলো হয়, এদিক দিয়েও আলো হয়। ওকে। তাহলে এন প্রথম যে বক্সটা দিবি, এই বক্সটা হইব থ্রি গ্যাংয়ের লাইটের সুইচ। এরপরে দিবি একটা সিঙ্গেল বক্স, যেটা এই ওয়ালে এই জানালার ওপর হইব সোলারের লাইটটা। তো এই লাইটটার সুইচ এন সিঙ্গেল আলাদা। তারপরে ফ্যানটা তো মনে হয় ব্যাডের উপরে দিছস, এই ফ্যানের সুইচটা দিবি 3 নম্বরে, এন আয়া সিঙ্গেল একটা বক্স গেল ফ্যানের বক্স। লাস্টেটা দিবি একটা পাওয়ার প্যান, সিঙ্গেল পাওয়ার প্যান, এটা মোবাইল টোবাইল চার্জ দিতে গেলে এনা চার্জ দিতে পারবো। তাহলে থ্রি গ্যাংয়ের একটা বক্স, সোলারের জন্য একটা বক্স, ফ্যানের জন্য একটা বক্স, আর পাওয়ার প্যানের একটা বক্স। তাহলে কটা হয় না? 4টা বক্স হয়।
তো এখন তুই দেখবি যে এই কলামের থেকে লইয়া এই জানালা পর্যন্ত যদি 4টা বক্স সিরিয়ালে বসে তাহলে 4টা বক্স বসাবি, আর যদি সিরিয়ালে না বসে তাহলে ওপরে নিচে বসাবি, ওপরে 2টা নিচে 2টা, 4টা। ঠিক আছে? আর এই বক্সগুলো লেভেল দিবি ফ্লোরের থেকে 51 ইঞ্চি উপরে, অর্থাৎ 4 × 12 = 48, 4 ফুট 48, 49, 50, 51, 4 ফুট 3 ইঞ্চি। ঠিক আছে? 4 ফুট 3 ইঞ্চি অথবা 4 ইঞ্চিও দিতে পারস। 51 ইঞ্চি ফ্লোরের থেকে। তবে আগে জিগাই লবি এই খোরশেদ ভাইয়েরে যে ফ্লোর কতটুকু ঢালাই দিব, মানে কলামের মধ্যে দাগ দিবি, ফ্লোর কতটুকু ঢালাই দিব কলামে দাগ দিবি, ওই দাগের থেকে লইয়া 51 ইঞ্চি ওপরে এই বক্সটির নিচের লেভেল। ধর বক্সটাতে এভাবে বসাইলে এই নিচে হইব তোর 51 ইঞ্চি, ওপরে কদ্দূর গেল এটা দেখার বিষয় না, নিচের যে লেভেলটা এটা হবে 51 ইঞ্চি। ওকে, তো সেম এই রুমের ক্যাটাগরি সবগুলো রুমের মধ্যে। তো এই রুমের যেমন দক্ষিণের ওয়ালে বসে 4টা বক্স, সেম এবার উত্তরের রুমও সেম দরজাটা এভাবে খুললি, তাহলে এই জায়গায় হইব 2A বক্সটা, যেটা 2A সুইচের বক্স, অর্থাৎ এই জানালার উপরে যে একটা কারেন্টের লাইট বইব, এই লাইটটা 2 জায়গার থেকে কন্ট্রোল করবো, এই জায়গার থেকেও কন্ট্রোল করবো আর এই জায়গার থেকেও কন্ট্রোল করলো। তো এই একটা লাইটই শুধু 2A বক্স। ঠিক আছে? এই একটা লাইট 2A সুইচ। আর বাকিগুলো দেখ, যদি এই ওয়ালে দেয় সোলারের লাইট, তাহলে প্রথমে 3 গ্যাং, ওই যে সেম এটার মতন, প্রথমে দিলি 3 গ্যাং, প্রথম বক্সটা 3 গ্যাংয়ে কী কী, একটা হয়েছে 2 গ্যাং এটার জন্য 2A সুইচ, এনো একটা এই লাইটটার জন্য, আবার আরেকটা দিলে এনো ডিম লাইটের জন্য, ডিম লাইটও এই বক্সের ভিতরেই, তাহলে গেল 2 গ্যাং। আর এনে বাইরে যে লাইটটা এটার জন্য আইব এনে, তাহলে কটা হলো 3 গ্যাং। কারেন্টের লাইট যেটা 2A সুইচ, এরপর দিচ্ছে ডিম লাইট, এরপর দিচ্ছে বাইরের লাইট। তো এই তিনোটা একটা বক্সের ভিতরে 3 গ্যাং ব্যবহার করবে। এরপর দেবে সোলারেরটার জন্য আলাদা বক্স। ঠিক আছে? সোলারেরটা আলাদা বক্স। এরপর হইলো ফ্যানের যে রেগুলেটর এবং সুইচ একসাথে। এরপর দেব সিঙ্গেল একটা পাওয়ার পয়েন্ট। তো সেম এই রুমেরটা বসে উত্তরের ওয়ালে, দক্ষিণের ওয়ালে, আর এই রুমেরটা বইব উত্তরের ওয়ালে। ওকে, আর এই লাইটটাও সেম কোনার মধ্যে দিবি, যাতে অন করলে এদিক দিয়েও আলো হয় এদিক দিয়েও আলো হয়। তারপরে কিচেন রুমে দেখ, এই যে কিচেনের আউটের যে দরজাটা, এটা আমার মনে হয় যে ভিতরে টান দিয়ে করলে ভালো হবে। মনে কর এদিক থেকে ধরে এভাবে টান দিলে এ ওয়ালা ইয়া ঠেকলো। তো এই দরজাটার উপরও আমি কইছি ইয়া দিতে, একটু সানসিট দিতে। তো এই সানসিটের কোনায় এনে একটা লাইট দিলি, তো এই লাইটটার সুইচও এনও দিবি, বুঝে। আর এনও কইছি 2টা লাইট দিতে, একটা সোলারের জন্য একটা কারেন্টের জন্য। তো সোলারেরটা আলাদা এনও দিলি, কারেন্টেরটা আলাদা এনও দিলি। তো কারেন্টের হইব 2টা, একটা হচ্ছে এই যে বাইরের আর একটা হচ্ছে এনের। তো এই কারেন্টের এনে একটা এই 2টা মিলা 2 গ্যাং এই জায়গায়। আর সোলারেরটা শুধু আলাদা সিঙ্গেল। হ্যাঁ, তারপর এনও 2টা পাওয়ার পয়েন্ট দিবি। এটা হচ্ছে ওই যে কিচেনের যেই তাক বানাইছে না, এই তাকের ওপরে এই জায়গায় এবং মনে হয় বেসিংটা, তো বেসিংটার থেকে একটু দূরে দিবি। এনও 2টা পাওয়ার পয়েন্ট বেসিংয়ের ওপর, কিচেনের যে তাকটার ওপরে। আর এই কোনার মধ্যে একটা পাওয়ার পয়েন্ট, এটা হচ্ছে ফ্রিজের লিগা। ওকে, কোনার মধ্যে একটা পাওয়ার পয়েন্ট, এটা হবো ফ্রিজের লিগা। তাহলে কিচেন রুম শেষ। ওকে, এরপর আবার সেম, এবার উত্তর পূব যে রুমটা ওইটার মধ্যে এই দরজাটা এভাবে খুলবো, তাইলে এ জায়গায় 2A সুইচের একটা সুইচ সিঙ্গেল বক্স, আর এ জায়গায় 3 গ্যাং, সেম কারেন্টের লাইট, ডিম লাইট আর এনা কোনার লাইট, এই 3টা মিললা এনা 3 গ্যাং। আর বাকিটা সোলারের লাইট এ ওয়ালে, এই ওয়ালে দিছিলাম কারেন্টের লাইট। হ্যাঁ, তাহলে এ ওয়ালে কারেন্টের লাইট, উপরে ডিম লাইট, আর এ ওয়ালে দিলে এই জানালার উপরে দিলে সোলারের লাইট। তো সোলারেরটা শুধু আলাদা, আর কারেন্টের
এক বক্সের ভিতরেই 3 গ্যাং। তারপরে ফ্যানের জন্য একটা আর একটা সিঙ্গেল পাওয়ার পয়েন্ট। তাহলে এই রুম কমপ্লিট। আর প্রায় দক্ষিণ পূর্ব যে রুমটা, ওই রুমও সেম। দরজা খুলবো এভাবে, প্রথমে এনে একটা 2 সুইচ, যেটা এই রুমে দিয়েছিলাম। এই পাশে কারেন্টের লাইট, ওকে। তো এই পাশেই এই জানালার ওপরে কারেন্টের লাইট এবং কি ডিম লাইট। তো শুধু কারেন্টের লাইটটা 2 এ সুইচ, হ্যাঁ, এই জায়গার থেকে আর এই জায়গার থেকে অন অফ করবো। তো এটারও সেম 3 গ্যাং দিলি, ডিম লাইটের জন্য, কারেন্টের লাইটের জন্য আর কোনার লাইটের জন্য। তো এই লাইটগুলো সেম কোনার মধ্যে দিবি, যাতে অন করলে এদিক দিয়ে দোনো পাশে দিয়ে আলো হয়। এটাও সেম, এদিক দিয়ে দোনো পাশে যাতে আলো হয়, এরকম কোনার মধ্যে দিবি। আর বাকি থাকে হল রুমে, তো 2টা ফ্যানের লাইন দিতে গেছিলাম। তো এই যে 2টা ফ্যান, তো এই দোনোটা ফ্যানের সুইচে এই জায়গায় দিবি। এন্দা দরজা দিয়ে ঢুকতে গেলে এই যে সেই সোজা ওয়ালটা না, এই ওয়ালে দেখবি যে 2টা বক্স বসেনি। যদি 2টা বক্স না বসে তাহলে ওপরে নিচে দিবি, ওপরে একটা নিচে একটা, পাশাপাশি না বসলে ওপরে নিচে দিবি। তো ফ্যানের জন্য একটা বক্সের ভিতরে কি 2 ফ্যান হইব? মনে হয় না, তো 2 বক্সই দিবি ফ্যানের জন্য। আর লাইটের জন্য, লাইটের যে সুইচগুলো এগুলো এই জায়গায় দিবি। এন্দা সিঁড়িতে তো এদিক দিয়ে না উঠবো, এন্দা আরেকটা ওয়াল টানছে না, এই ওয়ালের ভিতরে দিবি। এনে দেখ, এই যে বেসিংয়ের ওপরে এনে একটা লাইট, এনে একটা লাইট, এনে একটা লাইট, এই 3টা লাইট আলাদা আলাদা, ঠিক আছে? 3টা লাইটের জন্য 3টা আলাদা সুইচ, 3 গ্যাং। আর 2টা ফ্যানের জন্য, ফ্যান যদি এ জায়গায় জায়গা হয় তো দিলে, আর না দিলে এনও তো বিশাল জায়গা, এ জায়গার ভিতরে লিয়ে এলি সমস্যা নেই। এই 2টা ফ্যানও আলাদা আলাদা। তাহলে 2 ফ্যানের জন্য 2 বক্স, আর 1 2 3 3টা লাইটের জন্য একটা বক্স দিলেই সারবো, 3 গ্যাং। তাহলে এখন টোটাল 3টা বক্স, ওকে। আর এই টয়লেটটা তো বলছিলাম, টয়লেটের বাইরে সুইচ, এন একটা সোলারের লাইট, একটা কারেন্টের লাইট। আবার সেম এই টয়লেটও মনে কর, সরি, এই জায়গায় ভিতরে দিয়ে লাইছিলাম সুইচ, না বাইরে সুইচ দিলি বাইরে। তো একটা কারেন্টের, এ ওয়ালে লাইট, এই টয়লেটের লাইটটা এ ওয়ালে, একটা কারেন্টের একটা সোলারের। তো দোনোটা সুইচই এই জায়গায়, ঠিক আছে? সবসময় সোলারের জন্য আলাদা সুইচ দিবি, কারেন্টেরটা আলাদা, সোলারেরটা আলাদা। তার দরকার হয় একই পাইপ দিয়ে টানবি, মানে এক পাইপের ভিতর দিয়ে কারেন্টের সোলারের তার টানবি, কিন্তু জায়গায় সুইচের জায়গায় আইসা আলাদা বক্স দিবি, সোলারেরটার জন্য আলাদা বক্স। আর কি, আর এই জায়গায় একটা বেসিং আছে এই যে টয়লেটের ওয়ালটাতে। তবে চেষ্টা করবি এই যে মাঝখানের যে ওয়ালটা না, এই ওয়ালটার থেকে নিয়ে 1.5 ফুট বা 2 ফুটের ভিতরে বেসিংটা, ওকে। আর এই টয়লেটে তো এদিক দিয়ে টয়লেটটা ঢুকবো, রাজীবে তো মনে হয় এনও দিছে কমরটা। তো এনও কমরটা দিলে এই যে মাঝের যে ওয়ালটা, এই ওয়ালের মধ্যে দিবি ঝর্ণা, অনেকে দেয় সিলিংয়ে না, ওয়ালে দিবি। আর গরম পানি ঠান্ডা পানির জন্য যেই কী জানি কয়, ওয়াটার হিটার বা গিজার দিবি, ওই যে দ্বারা ফলসাদ করবো, ফলসাদের উপরে এনে একটা পাওয়ার পয়েন্ট রাখবি গিজারের জন্য। তো একই গিজারে দোনোটা টয়লেটই কন্ট্রোল করবো, কারণ দোনো টয়লেট তার একসাথে ব্যবহার হতো না, ঠিক না? তো এ ওয়ালে দিলেও তোর শাওয়ারের জন্য যে ঝর্ণাটা, আর অপোজিটে এই ওয়ালেরই অপোজিটে এনও দিল শাওয়ারের জন্য ঝর্ণাটা। তো শাওয়ারের ঝর্ণার নিচে মনে কর ফ্লোরের থেকে 2.5 ফিট কি 3 ফিট ওপরে দিব তোর 2টা কল, একটা ঠান্ডার জন্য একটা গরমের জন্য, ঠিক আছে? এখন কিচেনে এনও যেই ইয়াটা হবে, বেসিংটা হইব, এখন একই গিজারের থেকে, কারণ একসাথে ব্যবহার হলো না বলে গিজারে তোর কন্ট্রোল করতে পারতো না, একসাথে 3টা লাইন কেমনে চলবো, তো এগুলো তো একসাথে ব্যবহৃত না। তো এই জন্য কইতেছি, যদি এই গিজারের থেকে সম্ভব, তাহলে একটা পাইপ এই ওয়াল বাইয়া এই বেসিংয়ের মধ্যে নিয়ে যেতে বলবে,
যাতে ওই গিজারের থেকেই এদিকে বেসিংও যাতে গরম পানি ঠান্ডা পানি পাওয়া যায়। এখন এই গিজারের জন্য তো মনে হয় আলাদা সুইচ দিতে হবে, ওয়াটার হিটার সুইচ। এই সুইচটা তুই এই দরজার বাইরে দিলি, এই টয়লেটের সুইচটা এই দরজার বাইরে দিলি, আর বেসিংয়েরটা এই যে পাওয়ার পয়েন্ট দিবি না দুইটা, ওই পাওয়ার পয়েন্টের লগেই গিজারে মানে গরম পানি ঠান্ডা পানির জন্য অন করার জন্য এই সুইচটা দিলি। ওকে, এবার আয় হল রুমের জন্য পাওয়ার পয়েন্ট। তো তোর একটা র্যাক বইব, আমি একটা র্যাক বসামো যেটা সিসিটিভির জন্য এবং টিভির জন্য। তো এই র্যাকের নিচে মনে কর র্যাকটা হবে 2 ফুট উঁচা, 2 থেকে 2.5 ফুট উঁচা। তো পাওয়ার পয়েন্টটা দিবি 3 ফুটের মধ্যে, ঠিক আছে? 2টা পাওয়ার পয়েন্ট দিবি 3 ফুটের মধ্যে, ফ্লোরের থেকে 3 ফুট। আর বাকি আরও 2টা পাওয়ার পয়েন্ট দিবি ফ্লোরের থেকে 1.5 ফুট। অর্থাৎ ক্যাবিনেটের উপরও হইব 2টা আর ক্যাবিনেটের ভিতরেও হইব 2টা। তো ক্যাবিনেটটা যদি 3 ফুট হয় তাহলে 3 ফুটের উপরে দিবি 2টা, আর ক্যাবিনেটটা 3 ফুট হলে 3 ফুটের অর্ধেক 1.5 ফুট। তো 1.5 ফুটের মধ্যে দিবি একটা 2টা। তো 2টা 4টা পাওয়ার পয়েন্ট এনো। ওকে, আর এই জায়গায়ও একটা সিঙ্গেল পাওয়ার পয়েন্ট দিলেই সর্ব। দেখা যায় এই জায়গায় যদি সোফা হয় বসলো, যাতে থেকে মোবাইল চার্জ দেওয়া যায় বা বিশেষ কোনো দরকারে যাতে থেকে নেওয়া যায়। তো একটা সিঙ্গেল পাওয়ার পয়েন্ট। আর তো বলব বাইরের যেই মিটারটা, বাইরে তেলাল্লা খাম্বা কোনো দেয় এ জায়গাতে মিটারটাতে বলবো নাকি এই মিটারতে কবি একটা পাইপ দিয়া তার যাতে আইনা রাখে ইনকামিং তার। তাহলে হইলো তোর মেন সুইচের পরে হইব তোর ডিবি বক্স। আর ডিবি বক্সের নিচে একটা সিঙ্গেল পাওয়ার পয়েন্ট দিয়ে রাখবি, এটা ইমার্জেন্সি, যাতে তো হইব মেন গেটের যদি কখনো বাইরে দরকার লাগে কোনো পাওয়ার, তাহলে যাতে এই পাওয়ার পয়েন্টের থেকে বাইরে পাওয়ার নিতে পারে। ওকে, আর এই কোণার মধ্যে আবার আরেকটা পানির লাইন দিতে গেছিলাম, পানির কল। এই পানির কলটা মেন গেটের ভিতরে দিবি, যাতে আমগো নিজেকে কোনো দরকারে যদি হয় তাহলে থেকে পাইপ দিয়ে জয়েন দেওয়া বাইরে কোথাও পানি ব্যবহার করলাম। ওকে, আর কি, ও আর সোলারের জন্য সোলারের প্যানেলটা তো এই কলামের উপরে রাখতে বলছিলাম। এখন যদি সোলারের প্যানেলটা এই কলামের উপরে রাখস তাহলে সোলারের তারটা নিতে হবে তোর এই ওয়াল বাইয়া এই জায়গায়। তো যে সিঁড়িটা উঠছে এই সিঁড়ির নিচে চিপার মধ্যে রাখলাম মনে কর সোলারের ব্যাটারিটা এই নিচে। আর হইব তোর এই যে কারেন্টের যেই মেন সুইচের পরে যদি দেয় ডিবির পরে যায় সোলারের যে সুইচটা দিয়ে দিলি, সোলারের যে মনিটরের সুইচটা, এই যে চার্জ হইলে দেখা যায় ওরকম কন্ট্রোলারটা সোলারে আনে। তো এখন আরেকটা জিনিস, তোর যদি আইপিএস আনলে আমি মনে করি যে আইপিএসটা তো মনিটরিং করানো লাগবে, আর আইপিএসটার দাম বেশি, এটা যদি আমি রাখি একটু ভয় লাগে। তো আইপিএসটা আমি রুমের ভিতরে রাখবো, যাতে আইপিএসের চার্জ আছে কি না ব্যাটারি লো হয়ে গেছে ওইটা দেখাশোনা করার জন্য আইপিএসটা রাখবো এই রুমের ভিতরে এই কোণার মধ্যে, এই যে যে কলামটা আছে কোণায়। তাহলে তোর যে ডিবির লাইনটি তো সব থেকে একটা পাইপ নিয়ে এই কোণার মধ্যে রেখে দিবি, যাতে ভবিষ্যতে যদি আমি আইপিএসটা বসাই যাতে ওই পাইপ দিয়া নিয়ে ডিবির ভিতরে লাইনটা দিতে পারি। তাহলে আইপিএসের লাইনটা থেকে ডাইরেক্ট ডিবি যাবো।